नमस्कार बंधुरा आई सी रानाघरे अपन सबा के स्वागत जाना आशा करी अपनारा सबा खूब ही भलो तो आज के असाधारण स्वर सूजर केक नहीं चले केकटा क्योंकि खूब ही नरम तुलतुले और खेते क्योंकि खूब ही मजादार है तो ये रेसिपिटा फलो कर जी अपारा बनान क्योंकि अपन के खूब ही सफ्ट और नरम होच्चा जेको समय बनिए दीते এই কেকের মধ্যে আমি যা কিছুই ব্যবহার করেছি অলরেডি সবার বাড়িতে প্রত্যেকটা সময় অ্যাভেলেবল থাকে তো আজকের এই রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন তো আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি হাফ কাপ উষ্ণ গরম দুধ तो एरपर आमी एखाने दिए दिब एक चामच परिमाण लेबुर रसटा देवार पर भालो मतो एकटु फिटिए निब एर एते तैरी हो गेलो बाटार मिल्क एते आमी दई यूज करछि ना तार जोन्नो आमी लेबुर रसटा दिएछि एरपर आमी दिए दिब 1/4 कप सादा तेल देवार पर आमी भालो मतो एगुलोके मिशिए निब जाते तेलटा उपरे भेसे ना थाके तो किछुक्षण धरे आमी एगुलोके भालो मतो मिशिए निएछि एरपर आमी चिनिर गुड़ो एखाने व्यवहार करछि आपनारा चाइले गोटा चीनी दिएओ बानाते पारेन तबे मेशानोर जोन्नो एकटु टाइमटा एकटु बेशि दरकार तो आमी एखाने 2/3 कप परिमाण चिनिर गुड़ो निएछि चामच हिसेबे जोदि आपनारा देखेन ताहले 9 चामच परिमाण चिनिर गुड़ो होबे तो एर मध्ये आमी दिए दिएछिलाम भ्यानिला एसेंसि तो आमार काछे पाइनएपल एसेंसिटा छिलो तो तार जोन्नो आमी एटा व्यवहार करेछि आपनादेर पछन्द अनुजायी आपनारा एसेंसि दिए देबेन तो एगुलोके आमी किछुक्षण धरे मिशिए निएछि एबार आमी एटाके ढाकिए किछुक्षणेर जोन्नो रेखे देब एर मध्ये आमी एकटा ब्लेंडिंग जार निए निएछि एते आमी दिए देब 1 कप सुजि सुजिटाके आमी हालका एकटु पिशिए निए आसब तो आमी हालका भावे एखाने सुजिगुलोके पिशिए निएछि एरपर एर मध्ये आमी अल्प अल्प करे पेशानो सुजिर पाउडारगुलोके दिए दिब दिए भालोमतो एकटु मिशिए निब तो एखाने सबगुलो सुजिर पाउडार आमी दिए दिएछि एबार भालोमतो मिशिए निब किछुक्षण धरे मिशानोर पर देखछि जे गाढ़त्वटा एकटु बेशी आछे तो एर मध्ये आमी 2 चामच परिमाण दिए दिब दूध तो दूधटा दिले कि हबे सुजिटा एकटु फुलबे तो तार जोन्नो एखाने दूधटा अवश्यई प्रयोजन तो एखाने दूधटा आमी दिए दिएछि एखाने तारपर भालोमतो एगुलोके मिशिए निब मिशिए नेवार पर आमी এই ব্যাটাটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব যাতে সুজিটা ভালোমতো ফুলে যায় এর মধ্যে আমি কেকের টিনটা তৈরি করে নেব কেকের টিনের মধ্যে আমি দিয়ে দিব অল্প পরিমাণে তেল তেলটা দেওয়ার পর চারিদিকে ভালোমতো ব্রাশ করে নেব এর এতে কি হয় কেকটা খুবই সহজভাবে বের করানো যাবে এরপর আমি দিয়ে দিয়েছি একটা সাদা কাগজ এর টিনটার মাপে আমি কেটে নিয়েছিলাম এর উপরেও অল্প পরিমাণে তেল দিয়ে দিব দিয়ে ব্রাশ করে নেব আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে আপনারা ব্যবহার করতে পারেন তো এখানেও তেলটা ব্রাশ করা হয়ে গেছে এবার 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি এই দেখুন সুজির ব্যাটারটা খুবই গাঢ় হয়ে আছে এবার এই গাঢ় হয়ে গেছে যে এই টাইমে কিন্তু খুবই ভালোমতো সুজিটাকে ফিটিয়ে নিতে হবে এতে কি হবে सुजिर जखन केकटा बनानो हबे तखन खूब ही नरम हय आर खूब ही सफ्ट हय तो किछुक्षण धरे आमी एगुलोके फिटिए निएछि एरपर आमी एखाने दिए दिब 1/4 कप दूध तो एखाने 1/4 कप दूधटा व्यवहार करेछि आपनादेर जदि बेशी लागे ताहले आपनारा सुजिर परिमाण अनुयायी दिए देबेन आर जदि कम व्यवहार हय ताहले कम दिते पारेन तो এখানে আমি মিশিয়ে নিয়েছি এগুলোকে আর এর গাঢ়ত্বটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কিভাবে গাঢ়ত্বটা আছে তো মিশানোর পর আমি এখানে দিয়ে দেব
बेकिंग सोडा एवं बेकिंग पाउडार प्रथमे आमी 1 टेस्पून दिए दिए बेकिंग पाउडार और 1/2 टेस्पून दिए दिए बेकिंग सोडा एर पर दिए दिए 1 चामच परिमाण दूध जाते एगुलो खूब भालोभावे एक्टिव हो जाए। एबार खुबी भालो मतो एगुलो के एक ही डायरेक्शने मिशिए नेब। तो किछुक्षण धरे आमी एगुलो के मिशिए नियेछि। एरपर आमी एर मध्ये दिए देब टुटी फुटी। तो मिशानोर पर आमी एकटा बाटिते 2 कालारे निये नियेछि टुटी फुटी। एते 1 चामच परिमाण मयदा दिए देब। मयदा देवार कारणे टुटी फुटीगुलो एकेबारे नीचे बसे जाबे ना। तो मिशानो हये गेछे। एबार एगुलोकेओ आमी सुजिर ब्याटारेर संगे दिए देब। दिए भालो मतो मिशिए नेब। तो भालो मतो एगुलो के मिशिए नियेछि। एबार आमी ए ब्याटारटाके केक टिनेर मध्ये ट्रांसफार करे नेब। ए देखुन गार्धटा किभाबे आमी रेखेछि। तो सबगुलो ब्याटार देवा हये गेछे। एबार आमी 2 থেকে 3 বার मतो भालो मतो एकटु ट्याप ट्याप करे देब जाते भेतरे एयर बाबल्स गुलो बेरिये जाए। तो एखाने आमी ओभेनेर प्रथमे 10 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দেব 35 মিনিট টাইমার এবং 180 ডিগ্রি সেলসিয়াসে আমি এটাকে বেক হতে দেব। তো ফিরে এসেছি আমি 25 মিনিটের পর। দেখুন অনেকটা ফুলে এসেছে। এবার আমি এখানে কেকের টিনটাকে বের করে নিয়ে আসবো, কারণ এতে আমি কাজু কিসমিস ও টুটি ফুটি দিয়ে উপরে এটা ভালো মতো একটু গার্নিশিং করব। তো আমি সুজির কেকটাকে বের করে নিয়েছি। এর উপরে খুবই তাড়াতাড়ি ভাবে এগুলোকে আমি বসিয়ে নেব। এখানে কিন্তু বেশি টাইম নেওয়া যাবে না। প্রথমে দিলে কিন্তু প্রত্যেকটা টুটি ফুটি ভেতরে চলে যেত, তার জন্য আমি শেষে দিয়েছি। এবার আমি 10 মিনিট মতো আরেকটু বেক হতে দেব। তো 10 মিনিট পর আমি বের করে নিয়েছি, একটা স্টিক ভরে আমি দেখিয়ে দিচ্ছি। ভেতরটা খুবই ভালোভাবে হয়ে গেছে বেক। তো স্টিকটা পুরো পরিষ্কার এসে তাই দেখেই বোঝা যায়। এবার আমি একে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তো কিছুক্ষণ পর এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে ডিমোল্ড করে নেব। তো একটা থালার উপর রেখে আমি হালকাভাবে একটু ট্যাপ ট্যাপ করতেই দেখুন বেরিয়ে চলে আসছে। এবার পেপারটা আমি সরিয়ে নিব। কালারটা দেখুন খুবই সুন্দরভাবে এসছে কিন্তু, আর খুবই নরম হয়েছে। এইভাবে যদি আমার রেসিপিটা ফলো করে আপনারা যদি বানান, তাহলে আপনাদেরও সুজির কেকটা কিন্তু খুবই পারফেক্ট বেক হবে আর খুবই সফট হবে। এইভাবে সুজির কেক যদি বানিয়ে আপনি কাউকে খাওয়ান, তাহলে কেউ কিন্তু বিশ্বাস করতে পারবে না যে সুজি দিয়ে এত নরম তুলতুলে এবং পারফেক্ট কেক হতে পারে। এই দেখুন খুবই নরম ও তুলতুলে হয়েছে, আর খুবই কম সামগ্রীতে আমি এটা কিন্তু তৈরি করে দেখিয়েছি। তো এইভাবে বাচ্চাদেরকে যদি কেক বানিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ওরা খুবই আনন্দ পাবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার রেসিপি সবার আগে আপডেট পাওয়ার জন্য বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন। আর এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।